আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভেহিকেল অটো কেয়ার স্পেশালিস্ট ইন হাইব্রিড অ্যান্ড ইউরো কার। হাইব্রিড অ্যান্ড ইউরো কার, আজকে আপনাদের সামনে আমি হাইব্রিড বাদ দিয়ে আজকে ইউরো কার নিয়ে আলোচনা করব। এই গাড়িটি হলো ল্যান্ড রোভার ডিসকভার স্পোর্টস এডিশনের গাড়ি, 2015 মডেলের। আপনারা ইতিমধ্যে জানেন যে এই গাড়িটি আমরা পূর্বে কিছু ভিডিও আপনাদেরকে আমরা দিছি। তো এই গাড়িটির যেই ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা আমরা পার্ট টু পার্ট খুলে ফেলছি, যেটা আপনাদেরকে আমরা ইতিমধ্যে দেখাচ্ছি। আমাদের সামনে আছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতেছেন। এই গাড়িটার বিষয় আজকে সিম্পললি কিছু বিষয় এবং খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত ইঞ্জিন খোলায় দেখানোর কোনো কিছুই নাই। আমাদের কাজগুলোর ক্ষেত্রে আপনারা জানেন যে 100% অথেন্টিক, এবং আপনার কাস্টমার থাকুক বা না থাকুক, আমরা কাজগুলোকে আমরা আমাদের মতো করে ইন্তেজাম দিয়ে দেন কাস্টমার হ্যান্ড ওভার করে থাকি। এটা আপনারা ইতিমধ্যে জানেন। এখানে আপনাদের সঙ্গে আজকে আমি ইম্পর্টেন্ট ছোটোখাটো কয়টা বিষয় নিয়ে আলোচনা করব। ছোটোখাটো কয়টা বিষয় বলতে, ফার্স্ট স্টেপ গাড়ির কাজ করানোর ক্ষেত্রে, সেটা আমি বলতে না, কাজ করানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এমন একটা জায়গাকে চুজ করবেন যার পূর্বে অভিজ্ঞতা আছে এই গাড়ির কাজ সম্পর্কে। এটা হলো প্রথম কথা। সেকেন্ডারি কথা হলো যে এই গাড়িগুলোর রেগুলার যে মেনটেনেন্স, রেগুলার যে সার্ভিসগুলো হয়ে থাকে, জেনারেল সার্ভিস, ইঞ্জিন অয়েল চেঞ্জিং, আদারওয়াইজ অন্যান্য আদার সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলোর ক্ষেত্রে আপনি এমন কোনো ওয়ার্কশপ কিংবা এমন কোনো ব্যক্তিকে চুজ করবেন যে এটা সম্পর্কে পূর্বে এই ধরনের সার্ভিসগুলো দিয়ে ছিল। কথাটা বলার অন্যতম কারণ আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে এটার বিশ্লেষণ করে আমি আপনাদেরকে জানাবো। সাধারণত আপনারা জানেন যে এই গাড়িটার ইঞ্জিনের কিছু প্রবলেম হয়েছে। ইঞ্জিনের কিছু প্রবলেম বলতে এই গাড়িটার যে জিনিসটা হলো যে ইঞ্জিন থেকে বিকট সাউন্ড আসতেছিল। বিকট সাউন্ড আসার কারণে অন্যথায় এটার ইঞ্জিনটাকে আমরা মূলত গাড়িটাকে নিয়ে আসলাম, এনে আপনাদেরকে দেখালাম এবং এটাকে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ইতিমধ্যে এই যে এগুলো খোলা আছে। তো আমি যে কথাটা আপনাকে বললাম, কেন বললাম যে আপনারা এই গাড়িগুলোর কাজ করানোর ক্ষেত্রে অবশ্যই এক্সপিরিয়েন্স যুক্ত লোকগুলোকে আপনারা চুজ করবেন, সেটা করার অন্যতম কারণ হলো এই গাড়িটার যে সমস্যাটা আমি দেখলাম, এই গাড়ির ভিতরে যে বেয়ারিং থেকে শুরু করে কানেক্টিং রড পর্যন্ত এটা টাল হয়ে গেছে। এই যে দেখতেছেন আপনারা, এগুলো হলো মেন বেয়ারিংগুলো, এগুলো হলো মেন বেয়ারিং যেগুলো আপনারা ইতিমধ্যে দেখতেছেন। এই বেয়ারিংগুলো সাধারণত এইভাবে মাইর খায় না, এইভাবে মাইর খায় না। তার অন্যতম কারণটা কি? মাইরটা খাইছে তার কারণ এই যে দেখেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করছে। ফিল্টার দেখেন, কি ফিল্টার এটা? সানকিরা, কি সানকিরা, যাই হোক এটা আমার জানা নাই। এটা সাধারণত বিশেষ করে এটা কোন দেশের এটাও এখানে লেখা নাই। এই যে অয়েল ফিল্টারটা, যেটা আমি আপনাদের সঙ্গে সোজা করো ক্যামেরাটা, আমি আপনাদেরকে যে জিনিসটা বলতেছি, এই যে অয়েল ফিল্টারটা, এটা কিন্তু একটা ইঞ্জিনের অনেক বড় একটা ভূমিকা রাখে। তো এই ফিল্টারটা একটি লোকাল ফিল্টার, সাধারণত এটা একটা ল্যান্ড রোভার গাড়ি। আর আপনারা ইতিমধ্যে জানেন, বিশেষ করে যারা এই টাইপের গাড়িগুলো ইউজ করেন, ল্যান্ড রোভার এবং আপনার জাগুয়ার দুটা এক ব্র্যান্ডের গাড়ি। দুইটা গাড়ি হলো একই ফ্যাক্টরির গাড়ি, এক ব্র্যান্ডের না, একই ফ্যাক্টরির গাড়ি, দুইটা ব্র্যান্ড আলাদা আলাদা। দুইটার আবার বেসিক্যালি আলাদা আলাদা মডেল আছে। যেরকম এটা আপনার ডিসকভার স্পোর্টস, তারপর হলো গিয়ে আপনার ল্যান্ড রোভার আছে, ইভোক আছে, তারপর হলো গিয়ে আপনার 450, বিভিন্ন স্পোর্টস 450, স্পোর্টস 400, ঠিক আছে, এরকম বিভিন্ন এটার মডেল আছে। আর জাগুয়ারের ক্ষেত্রে এরকম SF, তারপর হলো গিয়া FX, তারপর হলো গিয়ে আপনার NS, এই টাইপের অনেকগুলো মডেল আছে, ঠিক আছে। তো যাই হোক, যেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা তো আমি আপনাদেরকে একটা দেখালাম। অন্যথায় আরেকটা বিষয় দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই কানেক্টিং রডটা টাল হয়ে গেছে প্রথমত। সেকেন্ডারি হলো
যে কি পরিমাণে ইয়ে হয়েছে, মানে এটা অয়েল সংকটের কারণে এটার প্রত্যেকটা বেয়ারিং ধরছে, প্রত্যেকটা বেয়ারিং। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর, কারণ ওগুলো ভিডিও অনেক লং হয়ে যায়। লং হয়ে গেলে সাধারণত অনেক কিছু দেখা যায় আপনাদেরকে আমার বুঝাইতে অনেক আপনারা বুঝতেও চান না। এই যে দেখেন বেয়ারিংটা এখানে সিজ হয়ে লাগিয়ে গেছে, চাপাটা অনেকটা আউটে আপনার বেয়ারিং ঘোরার কারণে এটা অনেকটা পরিমাণে খেয়ে গেছে, ঠিক আছে। তো এই চাপাটা টাল হয়ে গেছে, এটা ক্র্যাঙ্কশ্যাফট একই অবস্থা, তারপরে আদারওয়াইজ অন্যান্য ইয়েগুলোরও একই অবস্থা। তো এটা তো আপনাদেরকে আমি দেখালাম। অন্যথায় এই যে দেখেন এই বিয়ারিংটাও মাইর খেয়েছে। আপনারা দেখতেছেন কিনা জানি আমি খুললাম না, ঠিক আছে, যে এইখানটাতে এই বিয়ারিংটাও মাইর খাইছে। তো যে জিনিসটা হলো ঠিক এইভাবে আপনার ক্র্যাঙ্কশ্যাফটও মাইর খাইছে। যেহেতু আপনার বেয়ারিং মাইর খাইছে, ক্র্যাঙ্কশ্যাফট আর বাদ নাই, ক্র্যাঙ্কশ্যাফটও মাইর খাইছে। তো সাধারণত এই জিনিসটা ইঞ্জিনটা একটা নামি দামি ওয়ার্কশপ, ব্র্যান্ডেড ওয়ার্কশপ, বড় ওয়ার্কশপ থেকে গাড়িটা কাজ করানো হয়েছে। দেন করানোর পরবর্তীতে তাদের গিয়ারের প্রবলেম, আনুষঙ্গিক আরও অনেক প্রবলেম দেখা দিছে। দেওয়ার পরবর্তী সময়তে আমরা গিয়ার বক্সের কাজ করে দিছি, ব্রেকিং সিস্টেমের কাজ করে দিছি, অন্যান্য জিনিসগুলোর কাজ করে দিচ্ছি আমরা। দেওয়ার পরবর্তীতে যেটা হলো দীর্ঘদিন যাবৎ চলতেছিল, তো ইঞ্জিনের তখন আমি প্রবলেম পাইছি, বাট আমি এটা নিয়ে আমি কোনো প্রকার কোনো আলোচনা কোনো কিছু আমি করি না। কারণ না করার অন্যতম কারণ হলো গাড়ির যিনি ইউজার আছেন ওনাকে আমি বলার পরে উনি আমাকে বললো যে এটা কাজ করানো হয়েছে, এটা তোমার হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি তো আর চাইলেও এটা আমি করতে পারবো না, কারণ এটা তো আর আমার নিজের গাড়ি না। সাধারণত যে জিনিসটা হলো যে এই কাজগুলোর ক্ষেত্রে খুবই চৌকান্না থাকা উচিত এবং এই কাজগুলো সম্পর্কে খুবই সতর্ক থাকা উচিত, এটা আমি বলবো। তো এটা হলো এই গাড়ির এই স্টেপ। ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে হয়তো বা আরও স্টেপ আসবে, স্টেপ বাই স্টেপ। হয়তো বা ইঞ্জিন সেট আপের সময় আমাদের একটি স্টেপ আসবে, তারপরে হলো আপনার গাড়ি রান করার সময় আসবে, ইঞ্জিন গাড়িতে সেট করার সময় আসবে, এরকম আলাদা আলাদা আমাদের স্টেপ বাই স্টেপ আসবে। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া রাখবেন, এই কামনে রইল। সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে দেশের জন্য, জাতির জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, ফিলিস্তিন গাজাবাসীর জন্য দোয়া করবেন। তো এই কামনাই রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।